হ্যালো, আমাদের ক্যাম্পিং স্টার্ট হলো। আমরা সিডনি থেকে বেরোচ্ছি, 1 ঘন্টা ড্রাইভ। এরপর যাব পাম বিচে, তারপর আমরা ফেরি দিয়ে বে ক্রস করব, গিয়ে পৌঁছাবো দ্য বেসিন ক্যাম্পিং গ্রাউন্ড। সিডনি থেকে আমরা 1 ঘন্টা ড্রাইভ করে এসেছি এখানে। এখান থেকে আমরা এই ফেরিতে বেটা ক্রস করব। ওপারেই হচ্ছে দ্য বেসিন ক্যাম্পিং গ্রাউন্ড, ওখানে আমরা 2 রাত থাকার প্ল্যান। আজকে ক্রিসমাস, স্বভাবতই ছুটির দিন, আর সবাই এখন ভেকেশনে যায় কারণ এটা একটা লং উইকেন্ড। ফেরিতে ওঠার জন্য মালপত্র গোছানো হচ্ছে, আর কিছুক্ষণ পরেই ফেরি ছাড়বে। আমরা এখন পাম বিচ ফেরিতে। এই বেটা ক্রস করতে আমাদের লাগবে 20 মিনিটস, তারপর আমরা আমাদের ক্যাম্পে পৌঁছব। ওয়েলকাম টু দ্য বেসিন। আমরা 20 মিনিটস ফেরিতে করে এখানে আসলাম। আমরা এখন ক্যাম্প সাইটে যাব। কুরিংগাই চেইজ ন্যাশনাল পার্ক অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলসের সিডনির উত্তর দিকে অবস্থিত একটি জাতীয় উদ্যান। আয়তন 14,977 হেক্টর এবং এটি সিডনি শহর থেকে 25 কিলোমিটার উত্তরে। এটি একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য। এখানে ক্যাম্পিং, বোটিং এবং মাছ ধরার সুবিধা আছে। এটি অস্ট্রেলিয়ার 3য় প্রাচীনতম জাতীয় উদ্যান। ডিসেম্বর 2006-এ এটিকে অস্ট্রেলিয়ার জাতীয় ঐতিহ্যের তালিকায় যুক্ত করা হয়। পার্কটির নাম কুরিং-গাই আদিবাসীদের কাছ থেকে নেওয়া হয়েছে। অ্যারাউন্ড এখানে 400 মানুষ আছে। টেন্ট আছে মোটামুটি কম করে হলেও 70 থেকে 100টা। আমাদের টেন্ট হচ্ছে এদিকে। আমাদের এখানে 5টা। সবাই মিলে আমরা টেন্ট সেট করেছি। এখন খাওয়া দাওয়ার প্রিপারেশন হচ্ছে। এই সাইডটা হচ্ছে মোটামুটি সবাই থাকে টেন্ট করে। আর ওই পার্টটার মধ্যে হচ্ছে ফিশিং এবং ওখানে ফুড কোর্ট, মানে কুকিংয়ের সমস্ত জিনিসপত্র ওখানে আছে। মজার বিষয় হচ্ছে কারেন্ট থাকবে না, মোবাইলে চার্জ থাকবে না। জোশ না, ওর কথাটা সম্পূর্ণ ঠিক না। এই জায়গাটায় কোনো পাওয়ার সাপ্লাই নাই, কিন্তু পাওয়ার সাপ্লাইয়ের জন্য আলাদা একটা ব্যবস্থা আছে। টেন্টের মধ্যে একেবারে অন্ধকার থাকে। আমরা ইমার্জেন্সি চার্জ লাইটগুলো নিয়ে আসছি। এইটা হচ্ছে ওয়াশরুম, চেঞ্জ রুম, টয়লেট। চার্জ দেওয়ার জন্য সব জিনিসপত্র ওখানে পাওয়ার দেওয়া আছে। তো একেবারেই আমাদের ক্যাম্পের কাছে খুব একটা আমাদের প্রবলেম হবে বলে মনে হয় না। আর এটা একেবারেই নতুন এক্সপিরিয়েন্স, দেখি অন্ধকারে থাকতে কেমন লাগে। কলটা অটোমেটিক বন্ধ হয়ে যায়, কি অদ্ভুত। সুমিকে দেখা যাচ্ছে সুমি কুকিংয়ের সব কিছু রেডি করে ফেলবে। ও আমাদেরকে এখানে নিয়ে আসছে। হ্যাঁ, মাসুম ভাই ক্যাম্প বস আর বস নেই। এখন কুকিং আয়োজন চলছে,
দেখা যাক। ওই যে রাশিদ ভাই, ওই যে হ্যাঁ, ভলিবল দিয়ে ফুটবল খেলছে। একমাত্র রাশিদ ভাইয়ের পক্ষেই সম্ভব। সম্ভব, হ্যাঁ। গতবারেও ওয়ার্ল্ড কাপে যাবে করেও যায় নাই। যাওয়ার কথা ছিল কিন্তু। আমাদের ব্রেকফাস্ট শেষ। আমরা এখন আজকে এই দুটো জায়গায় যাব। ওয়েস্টেড রোড 2.8 কিলোমিটার আর বেসিন এনগ্রেভিংস 2.5 কিলোমিটার। এই দুটো জায়গায় আমি উপরের দিকে যাব। বেশ দেখতে পাচ্ছি বেশ গরম, আর এই গরমের মধ্যে যতটুকু পারি আমরা এটা কভার করার চেষ্টা করব। চলেন যাই আমরা এদিকে। আমরা হাঁটতে হাঁটতে 73 মিটার উপরে উঠলাম। এসেই প্রতিমধ্যে একটা পানির ঝিরি দেখতে পেলাম। পাহাড়ের ভেতর থেকে মিষ্টি পানি বেরোচ্ছে, যেটা আমাদের এখানে ঝর্ণা বলে। বেয়ে বেয়ে পানি সমুদ্রের দিকে চলে যাচ্ছে। খুব সুন্দর দৃশ্য। এখন আমরা 100 মিটার উপরে এসে পৌঁছালাম। মনে হচ্ছে আমরা 1000 মিটার মতো হাঁটছি। আসলে রাস্তাটা এত খারাপ আর প্রচণ্ড গরম, যার কারণে অনেক কষ্ট হচ্ছে। এখানে আমাদের একটু বিশ্রামের ব্যাপার, বিশ্রাম নিতে হবে। ন্যাচারাল পাথর পুরোটা, ওখানে আমার উঠে ফিল নিতে হবে। কি অদ্ভুত সুন্দর। ওয়েস্ট হেড রোড 1.9 কিলোমিটার এখনও আছে। অ্যাবরিজিনাল এনগ্রেভিংস 1.6। দেখি কতদূর যাওয়া যায়। ওহ, অনেক গরম। অলমোস্ট 35-6 মতো। আর পারি না, এখানে গরমটা একটু বেশি লাগে। তার মধ্যে পড়েছি কালো গেঞ্জি। কারো কালো গেঞ্জি পরা ঠিক না গরমের মধ্যে। ভাগ্যিস এটা ছিল। এখন কাপড় খুলতে বাধ্য হলাম। আমরা প্রায় 2 কিলোমিটারের মতো পথ হেঁটে উঠলাম। এই জায়গাটা সমুদ্রপৃষ্ঠ থেকে অলমোস্ট 1000 ফিট উপরে। পেছনে দেখা যাচ্ছে পাম বিচ, যেখান থেকে কালকে আমরা ফেরি হয়ে আসলাম।